ডাবল পার্ট আপনার একদম আপডেট মডেল। আচ্ছা হ্যাঁ, স্মার্ট টেকনোলজি সিস্টেম। এটা কন্ট্রোলার সিস্টেম দেওয়া আছে। আপনার দুনো পার্ট চাইলে আপনার ডিপ, চাইলে নরমাল চালাতে পারবেন। তার পাশটা হলো পুরোটা নরমাল, নরমাল আছে, বাম পাশটা পুরো ডিপ। 68 লিটার, 68 লিটার 24 জিডি এসএস মডেল। উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ, সাউন্ড কোড ফ্রিজ, ডাবল পার্ট। উপরে ডিপ, নিচে নরমাল। 386 লিটার ডিপের লাইট হবে। ডিপ লাইট হবে, অন্যান্য ফ্রিজের ডিপ লাইট হবে। আর ডিসপ্লে সম্পূর্ণ টেম্পারেচার মানে ভিতর কমান বাড়ানো টাচের মাধ্যমে হবে। সেটা ফ্রিজে আমাদের 5 স্টার রেটিং দেওয়া আছে, যার বিদ্যুৎ বিল খুবই কম আছে। বিসিএম ডোর, 205 লিটার। এটা আপনার রেট কম আছে। প্রত্যেকটা ফ্রিজে আমাদের 12 বছর গ্যারান্টি থাকবে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের পাস ওয়ারেন্টি, 3 বছরের ডোর ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ফ্রি। যে কোনো জায়গায় আপনার নিতে পারবে, সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, অনেকে ভাবে যে ফ্রিজ দরকার, কিন্তু কোথা থেকে ফ্রিজ কিনবো, আসলে কোথা থেকে ফ্রিজ কিনলে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে এবং ডিসকাউন্টের সাথে গ্যারান্টি যুক্ত ফ্রিজগুলো আমরা কিনতে পারবো এবং এ গ্রেডের। আসলে আপনাদের জন্য আজকে কিন্তু আমরা চলে এসেছি আপন ইলেকট্রনিক্স এর, যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এবং অফার প্রাইসে আপনারা ফ্রিজ কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেশিরভাগ ওয়ালটনের ফ্রিজ। ওনাদের কাছে কিন্তু পাশাপাশি মার্সেলের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি এসি, টিভি অ্যাভেলেবেল অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি চলে যাব আপন ইলেকট্রনিক্স এর ওনার আপন ভাইয়ের কাছে। উনি আমাদের কাছে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের শোরুম ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদেরকে কি কি কালেকশন গুলো দেখাবেন? আচ্ছা, আমরা দেখাবো ওয়ালটনের ডিপ ফ্রিজ, আচ্ছা ফস্ট ফ্রিজ, ওকে, নন ফস্ট ফ্রিজ, আচ্ছা, এবং টিভি এবং এসি কিছু বলে দিব। আচ্ছা ঠিক আছে। তো আজকে যেহেতু সামনে ঈদ প্রায় চলে আসছে, কোনো অফার বা ডিসকাউন্ট আছে কিনা? অবশ্যই অবশ্যই, আমরা আজকে যা দিব এটা এই সিজনে, এই সময় ঈদের আগে আচ্ছা কোম্পানি এবং কেউ দিবে না, কেউ দিতে পারবে না, দিতে পারবে না, দিবেও না। চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জ। আমরা একদম সীমিত প্রফিটে আচ্ছা আজকে কাস্টমারকে প্রোডাক্ট দিব, একদম সীমিত প্রফিটে। তার মানে আমরা আশা রাখছি খুব কম প্রাইসে, মানে সবার চেয়ে কম প্রাইসে আমরা পেয়ে যাব। বলে দিই, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট থাকবে। সর্বোচ্চ কোম্পানি মূল্য, যেটা অনলাইন মূল্য, আচ্ছা, যেটা ওয়েবসাইটে দেওয়া আছে কোম্পানি, সেই মূল্য থেকে 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আর যারা এসে নেবে তাদের জন্য ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট। আর ডেলিভারি সেবাটা কিভাবে দিচ্ছেন আপনারা? আর যারা ঢাকা বেড়াতে নিবে, ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা, টেকনাফ থেকে তেতুলিয়া, তারপরে আপনার যে কোনো জায়গায় আপনার নিতে পারবে, সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। 15% ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে দর্শক, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমরা ফ্রিজ দেখানো শুরু করি, তাই তো? যেহেতু সামনে কোরবানি ঈদ, আমরা সব প্রথম ডিপ দিয়ে শুরু করব। ডিপ দিয়ে শুরু করি, আমরা দেখতে পাচ্ছি ডিপ দিয়ে শুরু করব। কত লিটার এটা? এটা হলো আপনার ডিপ হয় আমাদের 125, 145, 205, 255, 300। আচ্ছা, এই মডেল ডিপ হয় মডেল। তো আমরা 125 আমাদের স্টকে নাই, তো ওটা দাম বলে দিই। যদি 125 না, ওটা দাম হলো আপনার 26,000 টাকা রেট। এটা একটু ছোট হবে, ওটা একটু ছোট হবে, 26,000 টাকা। আচ্ছা, আপনার 20% ডিসকাউন্ট দিলে আসবে 20,800 টাকা। তো আচ্ছা, আমরা সবল 20% দিয়ে বলে দিচ্ছি, যারা শোরুমে এসে নিয়ে যাবে তারা এটা পাবে। তবে ঈদের 3 দিন আগ পর্যন্ত চলবে এই অফারটা, মানে 3 দিন আগ পর্যন্ত অফারটা চলবে। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। তারপরে ফোন দিয়ে যদি এরপর দেওয়া সম্ভব হয়, আমরা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর এটা ওটা পর আপনার যেটা আপনার 125 লিটার, ওটা ডিসকাউন্ট হবে 20,800 টাকা। আচ্ছা, এটা হলো আপনার 145 লিটার। 145 লিটার, হ্যাঁ। আচ্ছা, ওটা ছিল 125 লিটার। হ্যাঁ, 25 ডিপ। এটা হলো, এটা লাইট হবে, ডিপ লাইট হবে, হ্যাঁ, ভিতরে স্পেস, ছোট ফ্যামিলির জন্য। ওকে। আর আমি একটু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিই শুরুতে। প্রত্যেকটা ফ্রিজে আমাদের 12 বছর গ্যারান্টি থাকবে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, ওকে ওকে। 4 বছরের পাস ওয়ারেন্টি, আচ্ছা, হ্যাঁ। আপনার 3 বছরের ডোর ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ফ্রি। সার্ভিস ফ্রি এখানে একটু দেখা দেন, দেখতে পাচ্ছি আমরা যেখানে সবকিছু কিন্তু ডিটেইলস লেখা আছে দর্শক। আপনারা কিন্তু অনেকে বলে যে আপনাদের ফ্রিজ নিলে কোথায় সার্ভিস করব বা কোথায় ওয়ারেন্টি পাবো। তবে বাংলাদেশের যে কোনো জায়গায় যান, আপনার এখানে হট নাম্বার ফোন দিলেই হোম সার্ভিস পাবেন ফ্রি। আচ্ছা ঠিক আছে, হট নাম্বার ফোন দিবেন, হোম সার্ভিস পাবেন ফ্রি। হোম সার্ভিস ফ্রি একদম। আপনাদের ফ্রিজ ঘর থেকে বের করতে হবে না, বাসায় গিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, খালি হট নাম্বার ফোন দিবেন 16267 16267 ফোন দিবেন, আপনার ফ্রি সার্ভিস করে দিবে, সার্ভিস চলে যাবে। ওকে ঠিক আছে। এর দাম হলো আপনার 30,490 টাকা রেট। 30,490 টাকা রেট। এটা হলো আপনার 1D5 GDEL মডেল। আচ্ছা, ওয়ালটনের কথা বলবো, ওয়ালটন নিয়ে এখন। আচ্ছা আচ্ছা, ওয়ালটনের কথা বলতেছি, এবং আমাদের কাছে চাইলে মার্সেলও নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা। 30,490 টাকা রেট, আপনার 20% ডিসকাউন্ট দাম পড়বে 24,400 টাকা। 24,400 টাকা। আচ্ছা, এখন আমরা কথা 205 লিটার নিয়ে। 205 লিটার, 205 লিটার হলো বিসিএম ডোর। আচ্ছা, হ্যাঁ, এটা হলো গ্যালারি ডোর। এটা গ্লাস ডোর, হ্যাঁ। 205 কথা বলবো, এটা হলো বিসিএম ডোর। 205 লিটার। এটা আপনার রেট কম আছে, মানে 205 দুইটা মডেল, বিসিএম ডোর আর গ্যালারি ডোর। এটা রেট কম আছে, 1000 টাকা ডিফারেন্স কম আছে। 205 লিটার ডিপ। তো এটা আপনার রেট হলো 205 লিটার
34,490 টাকা। ওকে, 34,490 টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে 27,600 টাকা। 27,600 টাকা। 600 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে 205 লিটারের গ্লাস ডোর, যদি ওকে, গ্লাস ডোর চাও তাও নিতে পারবে। গ্লাস ডোর ডিপ, আপনি পুরোটা ডিপ, এটা লাইট সিস্টেম দেওয়া আছে। এটা আপনার প্রত্যেকটা ফ্রিজে কালার হবে, যে যে কালার চা দেওয়া যাবে, যে কোনো কালার হবে। হ্যাঁ, অফ হোয়াইট, ব্লু, তারপরে ব্লু দুইটা কালার হয়, আর আচ্ছা। ইয়েলো, হ্যাঁ, যে যা দেওয়া যাবে। ওকে, এটার দাম হলো আপনার 25 মডেল, 205 লিটার ডিপ গ্লাস ডোর। এটা এমআরপি হলো আপনার 25,500 টাকা রেট। আচ্ছা, আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 28,400 টাকা। 28,400 টাকা। তারপরে এটা আমাদের কাছে ডিসপ্লেতে নাই, ওকে, 255 টাকা, 255 লিটার। আচ্ছা, ইয়েলো কালারটা। হ্যাঁ, 255 লিটার কয়টা কালার হবে, ওর দাম হলো 41,000 টাকা। আচ্ছা, 41,000 টাকা, আবার ডিসকাউন্ট দিয়ে পড়বে 32,800 টাকা। 32,800 টাকা হ্যাঁ, ডিসকাউন্ট। 300 লিটার ডিপ। আচ্ছা, এটা আমাদের এখানে আছে বিসিএম ডোর। ওকে, 300 ডিপটা এখন কোম্পানি শর্ট হয়ে যাচ্ছে, অনেক জায়গা ভিতরে হ্যাঁ, কিন্তু অনেক জায়গা আছে। অনেক জায়গা। আচ্ছা, এটা জালি আছে, লাইট সিস্টেম আছে। 300 লিটার ডিপ, এটা 300 লিটারের বিসিএম ডোর এক পার্টের। ওকে, এবং কেউ চাইলে দুই পার্ট দেওয়া যাবে। ঠিক আছে। দুই পার্ট দেওয়া যাবে। এটা হলো এক পার্টে, এটা রেট হলো আপনার 300 ডিপ, এটা রেট হলো আপনার 42,500 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়বে 34,000 টাকা। 34,000 টাকা। ওকে, পরবর্তীতে আমরা কিছু হট কালেকশন দেখি যেগুলো মার্কেটে অনেক বেশি চলছে, যেগুলো এখন মার্কেটে অ্যাভেলেবল না, সব আচ্ছা। জায়গায় আপনি পাবেন না, সব জায়গায় আপনি খুঁজে পাবেন না, ওকে, যে কোনো জায়গায় খুঁজে পাবেন না, এগুলো আমি দেখাবো। আচ্ছা, আপনার ওয়ালটনের, আপনি যেমন ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক, আচ্ছা, ফুল ফুল ব্ল্যাক। ব্ল্যাক। প্রতিটা আপনি ফ্রিজ হলো ইনভার্টার টেকনোলজি, আমি দেখা দিই। প্রতিটা আচ্ছা। ফ্রিজ ইনভার্টার টেকনোলজি, প্রতিটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, এন্ড আপনার প্রতিটা হলো ফুল ব্ল্যাক, হ্যাঁ, মিরর টাচ ডিসপ্লে। আচ্ছা, টাচ ডিসপ্লে, প্রতিটা টাচ ডিসপ্লে। এটা আপনার 380 লিটার ডিপ, 380 লিটার ডিপ ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা। এটা উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, নিচে দেখতে normal। পাচ্ছি আমরা। নিচে নরমাল, উপরে ডিপ। এটা হলো আপনার 4060 বলা হয়, 4060, 380 লিটার, 3F5 GDES DD মানে ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এটা আপনার সম্পূর্ণ টেম্পারেচার মানে ভিতর কমান বাড়ানো টাচের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার 5 স্টার র্যাকিং এন্ড আপনার ইনভার্টার টেকনোলজি। ওকে, হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে আমাদের 5 স্টার র্যাকিং দেওয়া আছে, যা বিদ্যুৎ বিল খুবই কম আসে। আচ্ছা, আর ইনভার্টার সবচেয়ে বেশি কম আসে, কারণ এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজির কারণে সর্বোচ্চ বিল হবে 100 টাকা। আচ্ছা, আর অন্যান্য ফ্রিজ আপনার 150 থেকে 200 টাকা বিল আসবে। 100 টাকা আসবে সর্বোচ্চ। ইনভার্টার, হ্যাঁ, ইনভার্টার আচ্ছা। টেকনোলজি যেটা। এন্ড 5 স্টার র্যাকিং দেওয়া আছে। আচ্ছা, আর এটা হলো আপনার এনার্জি সেভার, তারপর আপনার ন্যানো হেলথ কেয়ার। আপনার আমাদের প্রত্যেকটা যত ফ্রিজ দেখাবো আমি আজকে, আচ্ছা, কোনো ফ্রিজ আপনার ভোল্টেজ স্টোরেজ লাগবে না, একটাও লাগবে না। একটা কোনো ফ্রিজ লাগবে না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেকে আপনার এটা নেওয়া, অনেক মানে অন্যকে এটা নেওয়া যারা ধরা দেয় ভোল্টেজ নিয়ে যান, হ্যাঁ, লাগবে, লাগবে। এটা লাগবে না। আচ্ছা, ওয়ালটনের কোনো ডিপি ভোল্টেজ লাগবে না, ফ্রিজে লাগবে না। এটা এন্টি ফাঙ্গাস সিস্টেম দেওয়া আছে, এন্ড 100% আপনার ফুড গ্যারান্টি প্লাস্টিক দেওয়া আছে। ওকে, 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 তো এটা আপনার যেহেতু আপনার ডিজিটাল ডিসপ্লে আমরা দিচ্ছি কিছু কিছু মডেলে আমরা সর্বোচ্চ 20%, আমরা দিচ্ছি ডিজিটাল ডিসপ্লে আর নন ফ্রিজ কিছু ফ্রিজ দেবো, যেগুলো মানে কাইসেস পাওয়া যাচ্ছে না মার্কেটে, ওই আচ্ছা, আচ্ছা। ডিসকাউন্ট কম থাকবে। ওকে, ওকে, তারপরে থাকবে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট, যেগুলো ক্রাইসিস মার্কেটে। হ্যাঁ। আচ্ছা, যদি আমরাও আনতে পারি না, কারণ আমরাও ওইভাবে যদি কোম্পানি না থাকে আমরা বাইরে থেকে সংগ্রহ করার চেষ্টা করি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এটা হলো আপনার 53,290 টাকা রেট। 53,290 টাকা। আপনার সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাবেন, দাম পড়বে 45,300 টাকা। এই ক্ষেত্রে এটা আপনার ডেলিভারি নাই, ডেলিভারি যার যার তার ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা, মানে সবগুলো ফ্রিজে ডেলিভারি অ্যাভেলেবেল না। হ্যাঁ, এটা হচ্ছে যা যা বহন করতে হবে। আর যেগুলো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ওগুলো তো 20% ডিসকাউন্ট যারা এসে নিয়ে যাবে। আচ্ছা, আর 15% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গা। আচ্ছা, ঠিক আর আছে। এগুলো 15% ডিসকাউন্ট বা ডেলিভারি কাস্টমারের। আচ্ছা, তারপরে দেখাবো 348 লিটার 3D8 GDES ইনভার্টার এন্ড ডিজিটাল ডিসপ্লে। ওকে, 348 লিটার, সবই সেম। এর উপরে ডিপ, আচ্ছা, আচ্ছা, উপরে ডিপ আর আছে, নিচে নরমাল। নিচে নরমাল আছে। 380 লিটার আর 348 লিটার ডিপ একই সাইজ, নরমাল বড় ছোট হয়। ওকে, ওকে, নরমাল বড় ছোট। এটার প্রাইস কত পড়বে? এটা হলো আপনার কোম্পানি, এটা হলো আপনার 51,690 টাকা রেট। ওকে, আপনার 50% ডিসকাউন্ট, 51,690 টাকা রেট, 15% ডিসকাউন্ট, আপনার দাম পড়বে 34,000 টাকা, দাম পড়বে 34,000 টাকা। আচ্ছা, আচ্ছা, 44,000। হ্যাঁ, তারপর দেখাবো এটা হলো আপনার 341 লিটার Okay. 3B0 GDEN DD ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নরমাল। এটা প্রায় 50-50 এর মতো, 50-50 এর মতো। হ্যাঁ। ওকে, উপরে ডিপ নিচে নরমাল। এটাও ডিজিটাল ডিসপ্লে, আচ্ছা, ব্ল্যাক মিরর, ফুল গ্লাস। ওকে, এর দাম হলো আপনার 48,490 টাকা। 48,490 টাকা। আপনার 15% ডিসকাউন্ট, দাম পড়তেছে আপনার 41,200 টাকা। 41,200 টাকা পড়বে এটা। আচ্ছা, তবে দেখো এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটা হলো আপনার 312 লিটার। 312 লিটার। 312 লিটার, Okay. সেম ডিজিটাল ডিসপ্লে, GDEN মডেল, 50-50, উপরে ডিপ আচ্ছা, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল আছে। ওকে, এটার প্রাইস কেমন পড়বে?
এটা হলো আপনার 47,990 টাকা রেট। কোম্পানি প্রাইস 47,990 টাকা। হ্যাঁ 990 এবং টাকা রেট। 15% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ 15% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 40,800 টাকা। 40,800 টাকা। আচ্ছা তারপর এখন আমরা নেব নন পোস্ট। নন পোস্ট, ওকে। আচ্ছা এগুলো হচ্ছে নন পোস্ট তাই তো? হ্যাঁ এখন আমরা করব নন পোস্ট নিয়ে। আচ্ছা আচ্ছা নন পোস্ট ডাবল পার্ট আপনার একদম আপডেট মডেল। আচ্ছা হ্যাঁ স্মার্ট টেকনোলজি সিস্টেম এটা। আচ্ছা আচ্ছা মডেল হলো 609 জিডি NEDD ডিজিটাল ডিসপ্লে। ওকে। আর এগুলোর অনেক প্রাইসেস মার্কেটে। এটা তো আমরা সর্বোচ্চ আপনাকে দিয়ে দেব 15% ডিসকাউন্ট, ডেলিভারি আপনার। আচ্ছা হ্যাঁ ডেলিভারি কাস্টমারের। এটা হলো আপনার 691 লিটার। আচ্ছা হ্যাঁ 691 লিটার ন্যানো হেলথ কেয়ার এন্টি ফাঙ্গাল উইথ বোল্ট ডিজাইন লাগবে না দেওয়া আছে। ওকে। 3D মোশন ইনভার্টার টেকনোলজি সিস্টেম, ডুয়াল কন্ট্রোল মানে হলো ডুয়াল কন্ট্রোলার সিস্টেম দেওয়া আছে। আপনার দুনো পাশ চাইলে আপনার ডিপ চাইলে নরমাল চালাতে পারবেন। আচ্ছা যাই যে কাস্টমার মানে যে ইউজ করবে তার যদি প্রয়োজন মনে হয় যে আমি দুইটা পাশ নরমাল করবো, দুইটা পাশ নরমাল করতে পারবে, অপশন থেকে কাস্টমাইজ করা যাবে। দুইটা পাশ ডিপ করতে পারবে। আচ্ছা হ্যাঁ এন্ড আপনার IoT ইন্টারনেট অফ থিং দেওয়া আছে। এন্ড আপনার আয়োনাইজার টেকনোলজি সিস্টেম এন্ড স্মার্ট কেয়ার টেকনোলজি। মোবাইল দিয়ে আপনার অপারেট করা যাবে। হ্যাঁ ওকে। আর আপনার ডান পাশটা হলো পুরোটা নরমাল। নরমাল আছে বর্তমানে। হ্যাঁ হ্যাঁ নরমাল। আচ্ছা আর আর এটা বাম পাশটা পুরো ডিপ। ডিপ। আপনি চাইলে দোনো পাশটা দুটোটাই ডিপ করা যাবে, দুটোটাই নরমাল করা যাবে। আচ্ছা আচ্ছা আয়োনাইজার টেকনোলজি সিস্টেম দেওয়া আছে। ওকে। আর এখানে আপনার নিচে দুটো বক্স হবে, বক্স পাবে, ডোরের সাইডে পকেট হবে, দুই নম্বর পকেট হবে, দুটোটা সাইড পকেট হবে। আচ্ছা হ্যাঁ এন্ড লাইটিং সিস্টেম দেওয়া আছে ভিতরে। আচ্ছা এন্ড ঠিক আপনি আছে। মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। ওকে। আর এটা আপনার কোম্পানি হলো আপনার 1,11,990 টাকা। এখান থেকে আপনার সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা বাট ডেলিভারি আপনার। ওকে। 1 লক্ষ আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার এটা 95,200 টাকা পড়বে। 95,200 টাকা 200 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। তার তারপর পাশেরটা দেখাবো ওটার একটা ছোট, এটা হলো আচ্ছা এটা ডিজিটাল ডিসপ্লে। হুম হ্যাঁ এটা হলো আপনার 563 লিটার। ওকে 563 লিটার আপনার এটা ইনভার্টার টেকনোলজি। এটা হলো আপনার ডান পাশ হলো নরমাল, বাম পাশ হলো ডিপ। আচ্ছা এটা নন ফুড ফ্রিজ, সাইড বাই সাইড বলা হয়। ওকে। এটা আপনার নরমাল এন্ড ডিপে বক্স হবে নিচে এন্ড ডোরে বক্স হবে। আচ্ছা এটার প্রাইস কত পড়বে? এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার টেকনোলজি নন ফুড ফ্রিজ। এর দাম হলো আপনার 96,900 টাকা রেট। আচ্ছা 96,900 টাকা 15% ডিসকাউন্ট তাই তো? এন্ড এটা ডেলিভারি ফ্রি থাকবে। Delivery এটাতে free থাকবে। ডেলিভারি কাস্টমার, এটাতে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে। 15% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 82,400 টাকা এন্ড ডেলিভারি ফ্রি 82,400 400 টাকা। টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। ফ্রি। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা আপনার এখন সাইড বাই সাইড দেখাইছি। এটা হলো আপনার সাইড বাই সাইড না, নন ফুড ফ্রিজ ডাবল পার্ট। ওকে উপরে ডিপ নিচে নরমাল 386 লিটার। আচ্ছা 386 লিটারের 386 মডেল। নিচে নরমাল পুরো বড়টা নরমাল, অনেক বড় নরমাল। এটা হলো আপনার 4 রুম দেওয়া আছে। এখানে আপনার কেক চকলেট রাখতে পারবেন। আর উপরে ডিপ। ওকে ওকে। আর নন ফুডে সবসময় আপনার নরমালটা বড় হয়, ডিপটা ছোট হয়, আচ্ছা কারণ নন ফুড আজ জমবে না। এটার প্রাইস কত পড়বে? এটা দুইটা কালার আছে। হ্যাঁ আচ্ছা। ফুল ব্ল্যাক হবে, ডিজাইনটা হবে। আচ্ছা ডিজাইনটা কালার দেওয়া যাবে, দুইটা কালার আছে। যে কোনো কালার দেওয়া যাবে, মানে দুটোর মধ্যে যে কোনো একটা নেওয়া যাবে। কালার দেওয়া যাবে। আচ্ছা। কেউ যদি চায় ফুল ব্ল্যাক তাও নিতে পারবে, আচ্ছা যদি ডিজাইনটা এই ডিজাইনে তাও নিতে পারবে। তাও নেওয়া যাবে। এটা হলো আপনার দাম হলো 100,000 টাকা। কোম্পানি 100,000 টাকা। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 52,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 52,000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা ঢাকার ভিতরে এসে নিয়ে যাবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া যাবে। ওকে ওকে। তারপর এটা হলো আপনার সব ছোট নন ফুড ফ্রিজ। আচ্ছা আচ্ছা এটা হলো উপরে ডিপ নিচে নরমাল। নিচে নরমাল। এটা ছোট নন ফুড হয় না। আচ্ছা ধরে সাইডে ডোরে পকেট আছে। ওকে। এটা আপনার 270 লিটার। হ্যাঁ 217 লিটার 2S7 GDL মডেল। আচ্ছা 270 লিটার। এটা হলো আপনার 29,990 টাকা রেট। ওকে। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার 34,000 টাকা। কত? 34,000 34,000 টাকা সারা আচ্ছা, বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা আর যারা এসে নিয়ে যাবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে। তবে আমরা নন ফ্রোজ দেখাছিলাম। নন ফ্রোজ একটা কালার, আচ্ছা যদি কেউ চায় এই কালার নিতে পারবে। ওকে ওকে। কিন্তু 86 লিটার এই কালারটা আছে, দেওয়া যাবে। তারপর তো আপনার ফোর্স ফ্রিজ নিয়ে। হ্যাঁ ফোর্স ওকে। ফোর্স এটা হলো আপনার ফোর্স একদম চমৎকার গ্রাফিক্স করা আছে কিন্তু। হ্যাঁ ডিজাইন করা কালারফুল। আচ্ছা এটা আপনি দেখাছিলাম আমি এক কালার দেখাছিলাম, এক কালার আচ্ছা দেখাছিলাম। এটা হলো আপনার ডিজাইন করা ফুল ডিজাইন। এটা আপনার 348 লিটার। হ্যাঁ 388 GDES মডেল। এটা হলো উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নরমাল হ্যাঁ 348 লিটার। উপরে আপনার ডিপে গ্লাস হবে 40-60 আর কি। নরমাল হলো 60, ডিপ হলো 40। আচ্ছা আচ্ছা। এটা হলো আপনার ওয়াটার 348 লিটার GDES ইনভার্টার টেকনোলজি। ওকে এটার প্রাইস কত পড়বে? এটা আপনার রেট হলো এখন 50,200 টাকা রেট। 50,200 টাকা কোম্পানি প্রাইস। হ্যাঁ আফটার 20% ডিসকাউন্ট 20% ডিসকাউন্টে 40,200 টাকা। 40,200 টাকা পড়বে। হ্যাঁ এন্ড 20% ডিসকাউন্টে কাস্টমার এসে নিয়ে যাবে। আর 15% ডিসকাউন্ট সারা বাংলা ডেলিভারি ফ্রি। আচ্ছা তারপর দেখাবো 3B0 GDR মডেল 341 লিটার আচ্ছা ইনভার্টার টেকনোলজি।
এটা প্রত্যেকটা ফ্রিজে আপনার বিভিন্ন কালার হবে, কাস্টমার চাইলে আমরা কালার দিতে পারবো। কালার দিতে পারবেন, আচ্ছা। এটা প্রায় 50-50 মডেল। উপরে ডিপটা অনেক গভীর, ডিপে পকেট আছে, নরমাল পকেট আছে, নিচে নরমাল। ওকে, দেখতে পাচ্ছি 341 লিটার। হ্যাঁ, এটা রেট হলো আপনার 47,690 টাকা রেট। আচ্ছা, আপনার ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে আপনার 38,200 টাকা। 38,200 টাকা। 200 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো আমরা এখানে 3D8 মডেল। না, এটা হলো আপনার 382 মডেল। আচ্ছা আচ্ছা, 382 GDR মডেল, 312 লিটার। ওকে, 50-50 50-50 দেখতে পাচ্ছি। 50-50 কিন্তু আপনার নরমাল আছে এবং ডিপ আছে। অর্ধেক অর্ধেক নরমাল, অর্ধেক ডিপ। ডোরে পকেট হবে, দুই সাইডে পকেট হবে। ওকে, এটা কোম্পানি রেট হলো আপনার 45,990 টাকা রেট। আচ্ছা, 45,990 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 36,800 টাকা। 36,800 টাকা। 800 টাকা। আচ্ছা, তারপরে যেখানে অনেক অনেক ফ্রিজ রয়েছে। তারপরে এটা হলো একটা ছোট, আমি একটু বড় ফ্রিজ দেখা, এখানে একটু বড় দেখা দিই এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার 3D7 একটা মডেল। এটা হলো অর্ধেক অর্ধেক, মানে এটা হলো আপনার ফার্স্টের ভিতরে অনেক বড় একটা ডিপ বড় হয়, অনেক বড় ডিপ, বিশাল বড় ডিপ। দেখতে পাচ্ছি বিশাল বড় ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল। বিশাল বড় ডিপটা অনেক বড়, অর্ধেক অর্ধেক। আচ্ছা, ডিপের লাইট হবে, এটা ডিপ লাইট হবে। অন্যান্য ফ্রিজে ডিপ লাইট হয় না, ডিপ লাইট হবে। ডিপ লাইট হবে, হ্যাঁ, নরমাল লাইট আছে, ডিপ লাইট আছে। এটা উপরে ডিপ, নিচে নরমাল। অনেক বড়, আপনার 347 লিটার। 347 লিটার। 3D7 মডেল। ওকে, হ্যাঁ, এখানে ওই লেখা আছে, এখানে দেখেন 100% ফুড গ্রেড ফুড গ্রেড। ম্যাটেরিয়ালস। আচ্ছা আচ্ছা, 3D7 মডেল 347 লিটার, দাম হলো আপনার 48,700 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 39,000 টাকা। 39,000 টাকা। 39,000 টাকা পড়বে। এটা ডেলিভারি ফ্রি? এটা হলো আপনার 39,000, যারা এসে নেবে তাদের জন্য 39 টাকা। আচ্ছা, আর যদি 15% ডিসকাউন্ট না, সারা বাংলা ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে। তারপরে এটা দেখা যায়, যেহেতু এটা একই, মানে একসাথে সাইজ ভিন্ন, শুধু না, সাইজ ভিন্ন একসাথে থাকার কারণে এটা আপনার দুটো লাইট সিস্টেম, ডিপি লাইট আছে। আচ্ছা, ডিপি লাইট আছে। ওটা 50-50, এটা 50-50, ওটা বড় সাইজ, এর ছোট সাইজ। হ্যাঁ, আচ্ছা, 50-50, এটা 50-50, এটা ডিপি লাইট হবে। ওকে, ডিপি লাইট 50-50, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা ডিপ হবে। আচ্ছা, নিচে নরমাল, উপরে ডিপ। দেখতে পাচ্ছি। এটা হলো 2B3 283 লিটার মডেল। 283 লিটার 2B3 মডেল হলো 2B3 283 লিটার। এটা আপনার 37,500 টাকা রেট। 37,500 টাকা রেট। আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা পড়বে এটা। আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখবো আমরা? তারপর দেখাবো এখানে আপনার ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, আপনার BCM ডোর। BCM ডোর। আচ্ছা, BCM ডোর হলো 3A7 NX মডেল। আপনার এটা হলো আপনার 337 লিটার। ওকে, হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। এটা নরমাল অনেক বড়, ডিপটা একটু ছোট। 337 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, দাম হলো আপনার 42,490 টাকা রেট। ওকে, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 25,000 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর দেখো আপনার এটা হলো আপনার 3A2 মডেল। 3A2 মডেল 50-50 এরকম দেখাইছিলাম, ওটা আরেকটা কালার। আচ্ছা, এটা হলো 50 ভিন্ন কালার আর কি হ্যাঁ, এটা। উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, আমাদের প্রত্যেকটা ফ্রিজে বিভিন্ন কালার হবে। আচ্ছা, কাস্টমার চাইলে আমরা কালার দিতে পারবো। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 36,800 টাকা। কত? 36,800 টাকা। তারপর দেখো 2N5। আচ্ছা, 2N5 এটা হলো 4060, উপরে ডিপ, নিচে হলো নরমাল। নিচে নরমাল আছে। 316 লিটার, 316 লিটার মডেল। ওকে, এটা 2N5 GDEN মডেল। দাম হলো আপনার 46,500 টাকা। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 35,600 টাকা। কত? 35,600। আচ্ছা, 35,600 টাকা। তারপর এখানে একটা মডেল, সেটা বলে দিই। এটা হলো আপনার 2D4 মডেল। 2D4 এর এটা হলো আপনার 2D4 GDES মডেল, মিডিয়াম ফ্যামিলির জন্য। আচ্ছা আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। ওকে, আর অনেকে আমার ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ভাই কত সিফটি, এত সিফটি আছে? ভাই এখন সিফটি হিসাব হয় না। আচ্ছা, যদি কেউ সিফটি হিসাবে প্রোডাক্ট কিনতে চায় তো ধরা খাবে। কারণ কি, সিফটি হয় না, কেউ যে আপনার 10-12 বলে বা 15-20 বলে, 20-22 বলে, বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা, মডেল বা লিটার বলতে হবে, মডেল বা লিটার। এটা হলো আপনার 2D4 মডেল, এটা হলো 244 লিটার। 244 লিটার দাম হলো আপনার 40,300 টাকা রেট। ওকে, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 32,200 টাকা। 32,200 টাকা পড়বে। ওই পাশে কিছু ফ্রিজ আছে, ওটা দেখা দিয়ে আসি। ওই পাশে কিছু ফ্রিজ আছে, এখানে কিছু কালারিং ফ্রিজ আছে। এই তো দেখতে পাচ্ছি। জাস্ট আমি কালার আর আপনি মডেল আর রেটটা বলে দিচ্ছি। বলবো না। এটা 2N5 মডেল, 216 লিটার, 316 লিটার 2N5 ইনভার্টার টেকনোলজি। দাম হলো আপনার 45,000 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 36,000 টাকা। 36,000 টাকা। হ্যাঁ, এটা হলো একটা মডেল 200 আপনার 316 লিটার। ওকে, এটা হলো আপনার, এটা আগটা ছিল আপনার সাইডে বর্ডার আছে, এটা বর্ডার নাই। ফুল কালার ডোর। ফুল কালার ডোর। ওকে, 316 লিটার 2N5 GDEN ইনভার্টার মডেল। আচ্ছা, রেট হলো আপনার 46,000 টাকা রেট। 46,000 টাকা রেট, কোম্পানি রেট। আচ্ছা, আপনার ডিসকাউন্ট পড়বে 36,800 টাকা। 36,800। এটা হলো আপনার 3X7 GDXX মডেল, 337 লিটার একটা মডেল।
উপরে ডিপ নিচে নরমাল ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এখানে কিন্তু সম্পূর্ণ কালারফুল, কারণ আমাদের রাস্তার সাথে তো জন্য কালারফুল গুলো এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। ওকে, এটা আপনার 3X7 মডেল, এটা রেট হলো আপনার 74,990 টাকা রেট। ওকে, আপনার 20% দাম পড়তেছে 36,000 টাকা। 36,000 টাকা। এটা হলো আপনার, এটা নিয়ে কথা হয়েছে 341 টাকা কথা হয়েছে। ওকে ওকে, তারপর আমরা দেখাবো ছোট সাইজগুলো দেখাবো, ছোট সাইজগুলো দেখাবো। হ্যাঁ, ছোট সাইজগুলো দেখাবো। যা দেখাবো এখন সবগুলো আপনার উপরে ডিপ নিচে নরমাল, ডয়ার ছাড়া। হ্যাঁ, ডয়ার গুলো পরে দেখাবো, যা এটা বলে দিয়ে। এটা হলো আপনার 2S2 GD XX ইনভার্টার মডেল CRX 282 লিটার। আচ্ছা, 282 ইনভার্টার টেকনোলজি, BCM ডোর। হ্যাঁ, এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে নরমাল। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, BCM ডোর, 2S2 CRX মডেল ইনভার্টার টেকনোলজি। এটা 282 লিটার, দাম হলো আপনার 40,990 টাকা রেট। আচ্ছা, আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 32,800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার 2S2 আপনার গ্লাস ডোর। হ্যাঁ, গ্লাস ডোর ইনভার্টার টেকনোলজি 282 লিটার। ওকে, তো এটা রেট হলো আপনার 43,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে দাম পড়তেছে আপনারা 35,200 টাকা। 35,200। হ্যাঁ, ওকে, এটা হলো 250 লিটারের একটা ফ্রিজ, 250 লিটার ফ্রিজ। প্রায় 50-50। ওকে ওকে, নিউ কালার, নিউ মডেল। দেখতে কালার পাচ্ছি। 2000 একদম নতুন নতুন কালার, নতুন মডেল। ওকে উপরে ওকে, ডিপ নিচে নরমাল 50-50। এটা 20 GD SS মডেল, দাম হলো আপনার 41,300 টাকা। ওকে, আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 33,000 টাকা। 33,000 টাকা বলবেন। হ্যাঁ। আচ্ছা, 24 GDES মডেল, 24 GDES 244 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, 24 GDES মডেল, এটা আপনার দাম হলো কমাই হলো আপনার 40,300 টাকা রেট। আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 32,200 টাকা। ওকে, তারপর যখন 2A3 মডেল, 2A3 দুইটা মডেল আছে, দুইটা কালার, দুইটা মডেল। দুইটা মডেল। হ্যাঁ, আচ্ছা, 50-50 213 লিটার, 213 লিটার পড়বে এগুলো। 2A3 GDXX। আচ্ছা, এটা GDXX মডেল। এটা যারা ছোট ফ্যামিলি 50-50 তাই তো? 50-50 আচ্ছা, তাদের জন্য এটা আগে থেকে দামটা কমে গেছে, আগে দাম বেশি ছিল, এখন কমে গেছে, কমাচ্ছে রেট। দাম হলো 33,990 টাকা রেট, আগে আরো 1,000 টাকা বেশি ছিল। এটা আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 27,200 টাকা। 27,200 টাকা। হ্যাঁ, এটাই আপনার হলো GDXX মডেল, এটা GDEL মডেল, ফুল গ্লাস ডোর। ওকে ওকে, এটা 2A3 মডেল, 223 লিটার। এটা রেট হলো আপনার 35,300 টাকা। আচ্ছা, ঠিক আপনার আছে। ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 28,200 টাকা। 28,200 টাকা। আচ্ছা, তারপর দেখাবো আপনার 176 লিটার 76 লিটার 1F3 GDEL। হুম, হ্যাঁ, এটা উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, 50-50 নেবে। 50। যারা ছোট ফ্যামিলি, এটা ছোট ফ্যামিলিতে মুড়ির মতো চলে আমাদের এখানে, মুড়ির মতো আর কি। ও, প্রচুর চলে এটা। প্রচুর চলে এটা ছোট ফ্যামিলি। 176 লিটার, দাম হলো 32,490 টাকা রেট। ওকে, আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 26,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে কিছু 20% ডিসকাউন্ট দিয়ে কিন্তু দিচ্ছি এখন, কিন্তু আচ্ছা। ডেলিভারি কাস্টমারের। কাস্টমার। যারা আচ্ছা, 15% ডিসকাউন্ট নেবে তাদের ডেলিভারি ফ্রি। তারপর আপনার 244 লিটার, ওকে, 244 বাই 144 বাই 157 লিটার 1D4 GDL মডেল। উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, 50-50 তাই তো? না, এটা 40-60। 40-60। আচ্ছা, হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল। দাম হলো 28,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে দাম পড়তেছে আপনারা 23,200 টাকা। 23,200 টাকা। আর এরপর দেখো আমরা লাস্ট ছোট সাইজ, এটা হলো আপনার যারা ম্যাচ থাকে, ম্যাচে বা সিঙ্গেল তাদের জন্য। উপরে ডিপ নিচে নরমাল, বা ফার্মেসি বেডরুম রাখতে পারে। ছোট ডিপ, আচ্ছা, ছোট ফ্রিজ, সবচেয়ে 132 লিটার 1V6 GDL মডেল। 1V6 GDL মডেল, এটা আপনার কোম্পানি হলো আপনার 26,990 টাকা রেট। ওকে, ডিসকাউন্টের দাম পড়বে 21,600 টাকা। 21,600 টাকা। হ্যাঁ। আচ্ছা, তারপর দেখো আমরা কিছু ডয়ার ফ্রিজ দেখাবো। ডোয়ার ফ্রিজ। অনেকে ডয়ার ফ্রিজ চায়, ডয়ার ফ্রিজ দেখাবো। প্রথমে এটা দিয়ে শুরু করবো। ওকে, দেখতে পাচ্ছি। এটা কত লিটার হবে? এটা হলো আপনার 268 লিটার। 268 লিটার। 24 GD SS মডেল, Okay. উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ। আচ্ছা, অনেকে ডয়ার ফ্রিজ ডয়ার চায়। system, হ্যাঁ, হ্যাঁ। ঢাকা বাইরে বেশিরভাগ ডয়ার চায়। আচ্ছা, ডয়ার এখানে আমার 4-5টা মডেল রাখছি, কেউ বড় ছেলে বড় দেওয়া যাবে। ওকে, এখানে 4টা ডয়ার আছে, আর উপরে ছোট টাইট ডয়ার আছে। আচ্ছা, কেউ যদি চায় আপনি ডয়ার খুলে ইউজ করতে পারবে। একদম যে ডয়ার খুলে রেখে দিব, ডয়ার খুলে আপনার ডিপ ইউজ করতে পারবেন। ডিপটা অনেক বিশাল বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উপরটা নরমাল, নিচেটা ডিপ, তাই উপরটা তো? নরমাল, নিচে ডিপ। জি, আচ্ছা, ঠিক আছে। এটা হলো 24 GD SS মডেল, 24 GD আছে। এর দাম হলো আপনার 43,990 টাকা রেট। ওকে, আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার এটা 35,200 টাকা। 35,200 টাকা। টাকা। আচ্ছা, তারপর দেখাবো আপনার 223 লিটার মডেল। এটা 2X1। 2X1। হ্যাঁ, 2X1 এটা মডেল হলো আপনার রেট হলো 58,600 টাকা রেট। এটা উপরে নরমাল আর নিচে ডিপ, নিচে deep। 50-50। আচ্ছা, 50-50 করা তিনটা আছে। ডয়ার হবে, আর একটা ছোট আইস ডয়ার হবে। ওকে, 2X1 এটা GD SS মডেল, 38,600 টাকা রেট। আচ্ছা, 38,600 টাকা কোম্পানি কোম্পানি রেট। হ্যাঁ, ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 31,000 টাকা। 31,000 টাকা। আচ্ছা, আর একটা আপনার নিচে ডয়ার সিস্টেম। আচ্ছা, এটা হলো আপনার 207 লিটার 207 লিটার। লিটার ওয়ালটন ফ্রিজ। ওকে, আপনার 1S5 GD XX মডেল, ওকে, ওকে, উপরে নরমাল, নিচে ডিপ।
আচ্ছা উপরে নর্মাল নিচে ডিপ। যদি এটা কেউ নেয়, এটা হলো জিডি এক্সএস মডেল 1S5 জিডি এক্সএস মডেল, দাম হলো 35,990 টাকা রেট। আচ্ছা আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 28,800 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপর দেখাবো নতুন মডেল আসছে এটা। নতুন মডেল একদম। উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ। হ্যাঁ, ডিপটা অনেক সুন্দর। ডয়ার করা আছে। হ্যাঁ, ডয়ার করা আছে। ওকে। এটা 1GO মডেল, GDES মডেল, GDES মডেল। এটা রেট হলো আপনার 34,500 টাকা। আচ্ছা আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 7,600 টাকা। আচ্ছা ঠিক আছে। লাস্ট দেখাবো এটা ওকে। 1GO মডেল, উপরে নরমাল, নিচে ডিপ। দেখতে পাচ্ছি আমরা। উপরে নরমাল, নিচে ডিপ। এটা ছোট ডয়ার ভিতরে সব ছোট ফ্রিজ। আচ্ছা 1GO, এটা GDSS মডেল। এটা রেট হলো আপনার 33,990 টাকা। আপনার ডিসকাউন্টের দাম পড়তেছে আপনার 27,200 টাকা। 7,200 টাকা। আচ্ছা ঠিক আছে। আজকে আর কিছু দেখাবেন? না, আমরা আজকে এই পর্যন্ত দেখাবো। তাছাড়া আপনার হচ্ছে তাছাড়া মার্সেল যদি এবং কেউ- ওয়ালটনের মধ্যে যে কোনো ফ্রিজ। হ্যাঁ, আমাদের এখন দেখালাম সব আপনার ওয়ালটনের কথা বললাম। আচ্ছা যদি কেউ মার্সেল চায়, মার্সেল দেওয়া যাবে। এবং আমরা বলে দিই আপনার ওয়ালটনের আপনার টিভিতে পাচ্ছেন সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, আচ্ছা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ওকে ওকে। আর এসিতে পাচ্ছেন 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি এন্ড ফিটিংও ফ্রি। আর প্রাইস তো ইন্টারনেট থেকে জানাই যাবে। জানা যাবে। আচ্ছা, হ্যাঁ, ঠিক এবং আছে। আমরা সর্বোচ্চ ওয়াশিং মেশিন, ওভেন, সব যা সবগুলো আমরা 50% ডিসকাউন্ট দিয়ে থাকি। 15% ডিসকাউন্ট পাবেন। ওকে। টিভি পাবেন 20% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। আচ্ছা আপনার টিভি ছাড়া আর এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ সবগুলো 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। যদি কেউ চায়, মাসালে অ্যাভেলেবল এসি আছে আমাদের কাছে। আচ্ছা 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো আমাদের এখানে ডিসপ্লে ছিল। কিছুদিন আগে গরমে মানে 3-4 জায়গাতে যে গরম গেছে আমাদের সব চলে গেছিল। আবার নতুন মাল আসছে, ডিসপ্লে করা হয় নাই। তো মাসালে অ্যাভেলেবল এসি আছে, যদি কেউ চায় নিতে পারবে। আচ্ছা 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি সারা বাংলাদেশ। ফিটিংও ফ্রি। ফিটিংও ফ্রি। আচ্ছা ঠিক 15% আছে। ডিসকাউন্ট থাকবে, আচ্ছা ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ওকে ঠিক আছে। আচ্ছা, আর আপনাদের অর্ডার করার সিস্টেম কি আসলে? অর্ডার করার সিস্টেম হলো, আমার যারা ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি করতে পারবে, ক্যাশ অন ডেলিভারি ঢাকা সিটি নিতে পারবে। আর ঢাকা বাইরে যারা নিবে, নিম্নে 500 টাকা দিলে আমরা মাল পৌঁছে দিব। 500 টাকা চলে যাবে ফ্রি? 500 টাকা ফ্রি চলে যাবে। আচ্ছা ঠিক আছে। And আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার ধর্মপুর কমিউনিটি সেন্টার। আচ্ছা এটা হলো আপনার সাদাবাজ আত্মার মাঝামাঝি গোলামবাগ মাঠ আছে, গোলামবাগ মানুষের ধর্মপুর কমিউনিটি সেন্টার। আচ্ছা ঠিক ধর্মপুর কমিউনিটি সেন্টার উল্টা পাশে আমাদের শোরুম আপন ইলেকট্রনিক্স। আপন ইলেকট্রনিক্স। ওকে দর্শক, তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আমন্ত্রণ রইল আপন ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।